ওয়াও গাইস, লট এ ভেহিকেলস, ভেরি কালারফুল টয়েস। তো গাইস চলো, আজকে আমার প্রথম যে টয় ভেহিকেলসটি আমি হাতে নিয়েছি, এটি হলো একটি সুইট প্যারট। ওয়াও, প্যারট। চলো গাইস, এটাকে রেখে দিলাম। ওয়াও গাইস দেখো, এটি হলো একটি সুপার ম্যাকুইন রেসিং কার। ভেরি নাইস। চলো এটাকে নিয়ে নিলাম। ওয়াও গাইস দেখো, এটি হলো একটি মোটর বাইক। এটি অনেক সুন্দর। চলো এটাকে নিয়ে নিলাম। ওয়াও গাইস দেখো, এটি হলো একটি ইন্ডিয়ান রেলওয়ে। একটি অনেক সুন্দর একটি টয়েস। আর এটা দেখতেই পাচ্ছ, এটা ইন্ডিয়ান রেলওয়ে। চলো এটাকে নিয়ে নিলাম। ওয়াও গাইস দেখো, এটি হলো একটি সিটি বাস। এটি অনেক সুন্দর। চলো এটাকে নিয়ে নিলাম। ওয়াও গাইস দেখো, এটি হলো একটি মিক্সার ট্রাক। এটি একেবারে একটা রিয়েলিস্টিক একটি মিক্সার ট্রাক। চলো এটাকেও নিয়ে নিলাম। আর ওয়াও গাইস দেখো, এটি হলো একটি পুলিশ কার। মাথার উপরে সাইরেন বাতিও আছে। আরে এটি একেবারে একটি অরিজিনাল একটি পুলিশ কার। ওয়াও গাইস, ভেরি নাইস টয়েস, lot of vehicles, very colorful toys. Wow.